তারা আসে প্রচণ্ড ঠান্ডায়, সমুদ্র সাঁতরে। নরম দেহের নরম আবেগ তারা আটকে রাখে শক্ত খোলসে। সমুদ্রের গভীরে জলের তলায় থাকে ওরা। একঘেয়ে জীবন কাটাতে কাটাতে একদিন তাদের দেহে মনে জন্মায় তীব্র এক তাড়না, সন্তানের জন্ম দেওয়ার আকণ্ঠ আকাঙ্ক্ষা। অগাধ জল পেরিয়ে তারা আসতে থাকে শক্ত মাটির খোঁজে, যার নিভৃত নরম আশ্রয়ে নিশ্চিন্তে নবীন প্রাণগুলিকে রেখে যেতে পারবে। তাদের জন্য কোল পেতে অপেক্ষা করে থাকে ঋষিকুল্যা। ঋষিকুল্যা স্থিতধীর পরিণত পুরুষের মতো শান্ত এক নদী। সে জানে সে কতখানি পারে, সে করে তার সব শক্তি ঢেলে। সে নেয় না, শুধু দিতে চায়। মোহনাতে ধীরে চলে তার স্রোত, যেন গন্তব্যে পৌঁছনোর কোনো উৎকণ্ঠা নেই, কোনো তাড়া নেই তার। সে যে জানে সমুদ্র সনে তার এই দেখা হওয়া দৈবাৎ নয়, দৈব নির্দিষ্ট। মোহনায় সে নিজেই গড়ে তোলে বালির বাঁধ, সাগরের উচ্ছ্বাস আটকাতে। হয়তো শুনতে চায় সেই গভীর আকুতি, পাইনি বলেই আজও তোমায় বাসছি ভালো। তারপর ভীষণ এক শীতের রাতে অভিমানের ঝুরঝুরে বালির বাঁধা সরিয়ে ঝাঁপিয়ে পড়ে সাগরের বাড়ানো দুহাতের উষ্ণতায়। প্রাপ্তির আনন্দে ভরে ওঠে তখন ঋষিকুল্যার দুই কূল। পরিপূর্ণ প্রাণে সে তখন দিয়ে দিতে চায় যা কিছু তার সব। দিতে চাওয়ার এই প্রার্থনা অলৌকিক হোয়াটসঅ্যাপে পৌঁছে যায় পৃথিবীর অন্য প্রান্তে। সারা জাগে তাদের পাড়ায় পাড়ায়। আশাভরা চাওয়া নিয়ে মহাদেশান্তর থেকে চলে আসে চিরকেলে সন্তান সম্ভবা মা কচ্ছপেরা ঋষিকুল্যার বালির প্রাসাদে। হাজারে হাজারে আসে তারা, ঢুকে পড়ে নরম বালিতে, ডিম পাড়ে, লুকিয়ে রাখে বালির গর্তে, চাপা দেয় বালি দিয়ে, চেপে বসে তার উপর। মাটি আঁকড়ে পড়ে থাকে কদিন। তারপর ঋষিকুল্যার কানে কানে বলে যায়, তুমি ওদের দেখো, তোমার জিম্মাতেই রেখে গেলাম আমার প্রাণের টুকরোকে। তারপর তারপর নিশ্চিন্ত মনে ঘরে ফিরে যায় বিশাল বপু, গোলগাল, সংসার অভিজ্ঞ গর্ভধারিণীরা। তারা জানে বসুধাই প্রথম ও শেষ ভরসা। ঋষিকুল্যা সে ভরসার মর্যাদা দেয়। তার নরম বালির ওমে আগলে রাখে সব নবাগত অতিথিকে, রক্ষা করে, বাঁচিয়ে রাখে, যত্ন করে সর্বাঙ্গ দিয়ে। তারও পরে, মাসখানেক পরে, ডিমের খোলস ভেঙে বেরিয়ে পড়ে কুট্টি কুট্টি ছানারা। নাড়ির টানে জন্মের পরেই ছুটতে থাকে জলের দিকে। ঋষিকুল্যার হলুদ বালিতে ছোট্ট ছোট্ট পায়ের ছাপ ফেলে তারা চলে যায় নোনা জলের মিঠে আদুরে কোলে মায়ের খোঁজে। ঋষিকুল্যার প্রাণ চঞ্চল বেলাভূমি আবার ধীরে ধীরে শান্ত হয়ে যায়। বছর ঘোরার অপেক্ষায় সে পড়ে থাকে একা। সেই একা ঋষিকুল্যাকে দেখেছি সূর্য ওঠার আগের অন্ধকার মোছা পেলব আলোয়। তার পাড়ের বালিতে সবুজ পাতায় একটু একটু করে চোখ মেলছিল বেগুনি জংলি ফুলের পাতলা পাপড়ি। নরম হাওয়া হাত বোলাচ্ছিল ঋষিকুল্যার গায়ে। আর অমিত আভার সেই মহান দেবতা আকাশ থেকে মিহি লাল আলোর গুঁড়ো ছড়িয়ে দিচ্ছিল বাতাসে আর জলে। তারা মৃদু পায়ে বয়ে আনছিল সেই আলোর আভাস আমার চরাচরে। মনে হচ্ছিল কিছু বলছে আমায়। সবটুকু মন এক করে শুনলে বুঝি শুনতে পাবো তাদের মনের কথা। ঋষিকুল্যা ঋষির মতো। সে জেনেছে
যথা সর্বস্ব দেওয়াতেই সবটুকু পাওয়া যায়। তাই সে দিয়েছে নিজেকে, বিনিময়ে চায়নি কিছুই। সে মেনেছে নিত্যপূর্ণ ধরা জীবনে কিরণে।